हेलो एवरीवन, vidonco.com वेबसाइटे तुम्हारे सबा के स्वागत। हमें सौरभ दे, तुम्हारे मैथ टीटर। एखे देखो जो प्रश्नटी नहीं तुम्हारे साथ आलोचना करब, देवा आज एफ एक्स इक्ुअल टू मड एक्स प्लस मड एक्स माइनस वन। एक्सर आखने देखो प्रत्येक अपशने एक्स इक्ुअल टू जिरो और एक्स इक्ुअल टू वन बिंदुते एर सन्तत हो ना असंतत हो सेटाई परीक्षा निरीक्षा कर अपशनगुलर मध्य जो सठिक चिह्नित करते हैं। तेल देखो ये हमारे जो फांगशन देवा आ एफ एक्स इक्ुअल टू मड एक्स प्लस मड एक्स माइनस वन। तो हमारे प्रश्नटार क्षेत्र प्रथम काज हलो मडगुलो के तुले दिए मैंने जोटा सिम्प्लीफाई करे एफ एक्स के लिखते परि से लेखा। तेल यही सब चे भालो करे सिम्प्लीफाई करे लेखार जो हमें कि करब देखो प्रथम तो मड एक्सटा कीरकम है हमें देखी। मड एक्स मान है एक्स जख एक्सटा शून्य बड़ो अथवा शून्य हम अथवा माइनस एक्स जख एक्सर माना शून्य थे छोटो। और मड एक्स माइनस वन केमन देखते है ये देखते हैं एक्स माइनस वन जख एक्स माइनस वन ग्रेटर दें जिरो। एबार एक्स माइनस वन ग्रेटर दें जिरो मान ही हम एक्स ग्रेटर दें इक्ुअल टू वन। और एक आसने वन माइनस एक्स जख कि ना एक्स माइनस वन शून्य थे छोटो मान कि ना एक्स लेस दें वन। तेल एखे जदि एफ एक्स के भलोक भेगे लिखी तेल तीनटे केस पा। एकटा केस हबे जखन एक्सर मान शून्य थेके छोटो अर्थात एक्स लेस दैन जिरो एकटा केस। एकटा केस हबे जखन एक्सर मान शून्य थेके बड़ो किन्तु एकेर थेके छोटो। एबं आरेकटा केस हबे जखन एक्सर मानटा एकेर थेके बड़ो अथवा एइटा एरकम आसबे। ठीक आछे, ताई तीनटा केसेर जोन्नो आमरा एफ एक्सर मानगुलो बेर करबो। ताहले देखो जखन एक्सर मान शून्य थेके छोटो आमरा देखते पाच्छि मड एक्सर मान माइनस एक्स ताहले माइनस एक्स हलो। एबं एई जे मड एक्स माइनस वानेर मान देखो एखाने एक्सर मान एकेर थेके छोटो होवार जोन्नोई एर मान वन माइनस वन एक्स हय। तो एखाने तो एक्स तो शून्य थेकेओ छोटो ताहले एखाने निश्चयई आमरा बोलबो एटाके वन माइनस एक्स। एबारे द्वितीय केस देखो शून्य थेके एकेर मध्ये एक्सर मान जखन शून्य थेके बड़ो तखन मड एक्सर मान एक्स सेई कारणे एक्स हलो। तारपर प्लस चिन्ह जेमन छिलो हलो। एबार एक्स माइनस वानेर केसटा देखो एकेर थेके छोटो होवार जोन्नो एक्स माइनस वानेर मानटा वन माइनस एक्स तार माने एखानेओ वन माइनस एक्स बसबे। एबारे देखो जखन एक्सटा एकेर थेके बड़ो तखन तो एक्सटा शून्येर थेकेओ बड़ो तो सेई कारणे एखाने आसबे एक्स प्लस एबं एखानेर एक्स माइनस वन। ताहले एई होबे आमादेर टोटाल एफ एक्स के आमादेर भांगले जे पोर्शनटा आमरा पाबो एइटा। ताहले एके आमरा जोदि एकटु ठिकठाकभावे संयत करे लिखे निई ताहले कि देखबो देखो एखानेर ए एक्स एबं ए एक्स केटे जाबे ताहले आमरा एखान थेके पाबो वन माइनस टू एक्स जखन एक्स शून्य थेके छोटो। एखाने आमरा पाबो वन जखन एक्सटा शून्य थेके एकेर मध्ये एबं लास्ट केसे पाबो टू एक्स माइनस वन जखन एक्सटा एकेर थेके बड़ो। ताहले आमादेर एफ एक्स के आमरा जतटा पारि सिम्प्लीफाई करा जाय करे निलाम। এরপরে আমাকে এই শূন্য বিন্দু এবং এক বিন্দুতে এর সন্ততা পরীক্ষা করতে হবে অর্থাৎ এফএক্সটা কন্টিনিউয়াস কিনা জিরো এবং ওয়ান বিন্দুতে নির্ণয় করতে হবে। তাহলে তার আগে আমি এখানে দুটো জিনিস নির্ণয় করে রাখি। একটা হলো এফ অফ জিরো। এফ অফ জিরোর মান দেখো যখন এক্সের মান শূন্য তখন এফ অফ জিরোর মান এক। আবার এফ অফ ওয়ানের মান দেখো যখন এক্সের মান ওয়ান হবে তাহলে এখানে ওয়ান বসে যাবে অর্থাৎ কী আসবে না টু ইন্টু ওয়ান মাইনাস ওয়ান। তার মানে কত না টু মাইনাস ওয়ান সমান ওয়ান। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এফ অফ জিরোর মানও ওয়ান আলো এবং এফ অফ ওয়ানের মানও ওয়ান এলো। এরপরে আমরা জিরো বিন্দুতে সন্তত কিনা পরীক্ষা করব। জিরো বিন্দুতে সন্তত কিনা পরীক্ষা করার জন্য আমাদেরকে দুটো জিনিস নির্ণয় করতে হবে। একটা হলো লিমিট এক্সটেন্ডিং টু জিরো মাইনাস এফ অফ এক্স এবং আরেকটা হলো লিমিট এক্সটেন্ডিং টু জিরো প্লাস এফ অফ এক্স। এইটা মানে কি? এইটা মানে দেখো আমরা যদি এরকম সংখ্যারেখা নিই এটা যদি জিরো বিন্দু ধরি তাহলে জিরো বিন্দুর এই ডান দিক থেকে বাম দিক থেকে আমরা যখন জিরো বিন্দুর দিকে যাব তখন আমরা কি বলবো এটাকে না এক্সটেন্ডিং টু জিরো মাইনাস। ঠিক আছে, তাহলে দেখো এক্সটেন্ডিং টু জিরো মাইনাস মানে কি জিরোর বাম দিক থেকে যাচ্ছি। এবার দেখো জিরোর বাম দিকে আমাদের এখানে ছিল কত ওয়ান মাইনাস টু এক্স তাহলে আমরা এখানে বসিয়ে দেবো ওয়ান মাইনাস টু ইন্টু জিরো জাস্ট এক্সের জায়গায় জিরো পুট করে দিচ্ছি। তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি এখান থেকে আমরা পাচ্ছি ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান। আবার লিমিট এক্সটেন্ডিং টু জিরো প্লাস এফ এক্স মানে কি যখন জিরো বিন্দু ডান দিক থেকে আমরা জিরোর দিকে যাচ্ছি তখন আমরা একে বলি এক্সটেন্ডিং টু জিরো প্লাস। এবারে জিরো ডান দিক থেকে মানে কি এই অংশটার থেকে, তাহলে আমাদের এই অংশ থেকে যখন আমরা জিরোর দিকে যাচ্ছি
এখানে, তখন আমাদের ভ্যালু কি অলরেডি 1 দেওয়াই আছে। তাহলে আমরা কি দেখতে পেলাম এখানে, না লিমিট এক্সটেন্ডিং টু 0 মাইনাস এফ অফ এক্স এর মান সমান লিমিট এক্সটেন্ডিং টু 0 প্লাস এফ অফ এক্স এর মান, যেটা এটাই সমান আমাদের দেওয়া আছে এফ অফ 0। তার মানে আমরা একটা জিনিস পেলাম যে এক্স ইকুয়াল টু 0 বিন্দুতে এফ এক্স সন্তত বা কন্টিনিউয়াস, ঠিক আছে। তো এরপরে আমরা এক্স ইকুয়াল টু 1 বিন্দুতে নির্ণয় করব। তো দেখো এক্স ইকুয়াল টু 1 বিন্দুতে নির্ণয় করার জন্য আমি ফাংশনটা আরেকবার লিখে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এখানে ছিল 1 মাইনাস 2x, এখানে ছিল 1 এবং এখানে ছিল 2x মাইনাস 1। এই কেসটা ছিল যখন x শূন্যের থেকে ছোট, এই কেসটা ছিল যখন x 0 লেস ইকুয়াল টু x লেস দেন 1, এবং এই কেসটা ছিল যখন x 1 এর থেকে বড়। তো এবারে 1 বিন্দুতে নির্ণয় করার জন্য আমরা অলরেডি বের করে রেখেছি কি এফ অফ 1 এর মান 1 অলরেডি বের করা আছে আমাদের। তো আমরা এখানে প্রথমে কি করব, না লিমিট এক্সটেন্ডিং টু 1 মাইনাস এফ অফ x বের করব, এবং আরেকবার লিমিট এক্সটেন্ডিং টু 1 প্লাস এফ অফ এক্স বের করব। তার মানেটা কি, এখানে আমরা যদি ধরে নিই এটা এক্স ইকুয়াল টু 1 বিন্দু, তাহলে এক্স একবার এর বাম দিক থেকে যাব, এটা হলো এক্সটেন্ডিং টু 1 মাইনাস, আরেকবার এই ডান দিক থেকে আমি এই 1 এর দিকে যাব, তখন এটা হবে এক্সটেন্ডিং টু 1 প্লাস। তাহলে দেখো এক্সটেন্ডিং টু 1 মাইনাস এফ অফ এক্স মানে কি, মানে 1 এর বাম দিক থেকে আমি 1 এর দিকে যাচ্ছি, তার মানে কি এই কেসটার কথা বলা আছে। তো এই কেসে আমাদের ফাংশনটার মান তো অলরেডি 1 বলা আছে। এবারে এই কেসটা দেখি, অর্থাৎ যখন ডান দিক থেকে আমি 1 এর দিকে যাচ্ছি, অর্থাৎ এই কেসটা এক্স ডান দিক থেকে আমি 1 এর দিকে যাচ্ছি, তখন এর ভ্যালু কী আসে, দেখো এই এক্স এর জায়গায় আমরা 1 পুট করবো, তাহলে 2 ইন্টু 1 মাইনাস 1 আসবে, অর্থাৎ কত আসবে না 2 মাইনাস 1, অর্থাৎ 1। তাহলে আমরা আবার এখানে দেখতে পেলাম কি, না লিমিট এক্সটেন্ডিং টু 1 মাইনাস এফ অফ এক্স সমান লিমিট এক্সটেন্ডিং টু 1 প্লাস এফ অফ এক্স সমান এফ অফ 1। ওকে, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, অতএব এক্স ইকুয়াল টু 1 বিন্দুতে এফ অফ এক্স সন্তত। তাহলে আমরা আলটিমেটলি কি দেখলাম, না এক্স ইকুয়াল টু 0 বিন্দুতেই আবার আমরা আগে সন্তত পেয়েছি, এখানে আবার এক্স ইকুয়াল টু 1 বিন্দুতে এক্ষুনি সন্তত পেলাম। তার মানে কি হলো, না আমাদের এই এফ এক্স ফাংশনটা এক্স ইকুয়াল টু 0 এবং এক্স ইকুয়াল টু 1 উভয় বিন্দুতেই সন্তত, যেটা এখানে দেওয়া আছে অপশান এ। তো অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো vidonko.com ওয়েবসাইটে এই ম্যাথটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরকমই নানা প্রশ্ন এবং তাদের সমাধানের জন্য তোমরা প্লিজ আমাদের ওয়েবসাইটটি ভিজিট করো। ধন্যবাদ।